হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই নিউ ভ্লগ। আজ বিকেলে পার্কে বেড়াতে গেছিলাম, তো কর্নারের দিকে এই যে হলুদ গাছটা দেখছো, ভীষণ সুন্দর ফুলগুলো ফুটেছে, কিন্তু কি গাছটার নাম তো জানি না, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। যখন নিচে পড়ে আছে ফুলগুলো দেখতে আরও সুন্দর লাগছে। আমাদের দেশে যেমন রাস্তার ধারে ধারে চায়ের দোকান আছে, তেমনি এখানে বারবিকিউবের দোকান আছে এরকম। তো দেখতে ভীষণ সুন্দর লাগছে, টেস্টটাও ভীষণ সুন্দর। বারবিকিউবগুলো খেতেও বেশ ভালো, আর এগুলো হচ্ছে 200 করে এক একটা পিস। এই দেখো, নিজেই সব খেতে শুরু করে দিচ্ছে আমার হাতে মোবাইল ধরে, পারলে সবগুলো একাই খেয়ে ফেলে। যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানকার মতোই টাটা।